কেমন লাগে দেখো। মানে বাইক তো আমি ভীষণ ভালোবাসি, মানে সুপার বাইক বলে না, বাইক আমি ভীষণ ভালোবাসি, বাট সুপার বাইকের এই ড্রিমটা আমি অ্যাচিভ করতে পারবো এটা কখনো ভাবিনি। সো হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল BikerBoyLucky। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো মুডে আছি। সত্যি বলতে আজকে মুডে নেই সেরকম একটা, মানে কি বলবো, আজকে আমার ট্রেনারের চাকা লিক হয়ে গেছে, ট্রেনারের চাকা লিক হয়ে গেছে আর আমি হাওয়া দিলাম। তো বাড়িতে এর আগের দিন একটা পাম্পার কিনে নিয়ে এসেছি এটা হাওয়া দেওয়ার জন্য, কারণ ট্রেনারের হাওয়া না দিলে মানে চালানো তো দূরের কথা, নড়ানোই যায় না। আজকের ব্লগটা শুরু হচ্ছে বাড়ির থেকেই। তো 40 লিটার দিয়ে আগের দিন তেল ভরলাম, তেল শেষ হয়ে গেছে। কেমন তেল খায়। তো এদিকে হচ্ছে কোল্ড স্টার্ট, আর আমরা আজকে যাচ্ছি হবিবপুরের ওই গ্যারেজে যেখান থেকে আমি গাড়ি সারাই। তোমরা আগের ব্লগ দেখলে পরে জানতে পারবে যে কোথা থেকে আমি গাড়ি সারাই, কারণ আমাদের এখানে সার্ভিস সেন্টার নেই কাওয়াসাকির, এক কলকাতায় আছে। তো কলকাতায় আমি নিয়ে যাই না, নিজের কনফিডেন্সের সাথে আর যে দাদা গ্যারেজে কাজ করে ওই দাদার সাহায্যে আমরা এখান থেকে এই গাড়ির সব কাজই করাই মোটামুটি। মন আজকে অতটাও ভালো নেই, আবার মোটামুটি ভালোও আছে, কারণ হচ্ছে গাড়িটা লিক হয়ে গেছে। আর মানে এখানে লিক সারানো যাবে কি যাবে না আমি জানি না সঠিকভাবে কী দেখি পরিস্থিতি। তবে আমি যতদূর জানি সুমনদাকে, তো ওখানটায় সব কাজই হয়ে যাবে মোটামুটি, আর যা ইনস্ট্রুমেন্ট আছে তাদের কাছে সব হয়ে যাওয়ার কথা। তো আর খুশি আমার ইনস্টাগ্রাম স্টোরি দেখলে পরে বুঝতে পারবে, জানতে পারবে যে খুশি কেন। যারা আমার ইনস্টাগ্রামে আছে তারা জানে, প্লাস মেসেজও করেছে সবাই যে আজকে খুশি কেন। মোটামুটি 60 হয়ে গেছে, তো বেরোনো যাক। এটা আমাদের সেই অ্যাওয়ার্ড পাওয়ার রাস্তা, যে রাস্তার অ্যাওয়ার্ড না দিলে ভালো লাগে না আর কি, সেই রাস্তা। তো ট্রেনারটা চালাতে ভীষণই কষ্ট হয় এই রাস্তায়, বুকে লাগে, বুকের উপর দিয়ে যায়। কিন্তু কি করব বলো, এরকম একটা জায়গা বা পরিস্থিতিতে থাকি। হয়তো আমার নিজের একটা আলাদা শখ আছে বা আমি অন্যরকম ভাবি, কিন্তু হয়তো আদার্স কেউ ভাবে না এখানকার, তার জন্য রাস্তাটা হয় না। তো রাস্তাটা হয়ে গেলে খুব ভালো হতো আর খুব ভালো লাগতো গাড়িটা চালাতে। অ্যাটলিস্ট মানে আমার বাড়ির থেকে বেরোনোর সময় আর বাড়িতে ঢোকার সময় খুব বাজে একটা মানে মুডটাই চেঞ্জ হয়ে যায়, যে বাড়ির থেকে বেরোচ্ছি, বেরিয়ে যারা ভালো রোড পাবো সেরকম পরিস্থিতি নেই গাইস। আর এদিকে কেমন লাগে দেখো, মানে আমি জাস্ট ক্যামেরার দিকে তাকিয়ে আমি টানবো, সেই এই মুহূর্তে ওই লোকটা টোটো ঘুরিয়ে দিল। তো আর যারা, হ্যাঁ দেখ ভাই, নো প্রবলেম, দেখার জন্যেই তো এত কিছু। আমিও দেখতাম বা আমিও কোনো একটা সময় চিন্তা করতাম। সত্যি কথা বলতে কোনোদিন সুপার বাইক সামনের থেকে দেখার ইচ্ছা ছিল, বাট আমি গাড়ি কেনার আগে আমি এখনও দেখিনি সুপার বাইক চোখের সামনে। তো যারা আমার সাথে যুক্ত আছো অনেক দিন ধরে তারা জানো যে, মানে যারা আমার ফেসবুক পেজ ফলো করো, ইনস্টাগ্রাম ফলো করো বা ইউটিউব ফলো করো, তো কারণ তারা জানো যে আমি কিসের থেকে কি করেছি না করেছি। প্রথম যদি এই ব্লগটা দেখো তাহলে কিছুই বুঝতে পারবে না। মানে বাইক তো আমি ভীষণ ভালোবাসি, মানে সুপার বাইক বলে না, বাইক আমি ভীষণ ভালোবাসি, বাট সুপার বাইকের এই ড্রিমটা আমি অ্যাচিভ করতে পারবো এটা কখনো ভাবিনি, সত্যিই ভাবিনি কোনো দিন যে আমি কোনো একদিন সুপার বাইকের ওনার হব বা সুপার বাইক আমার নিজের কাছে থাকবে, নিজের নামে থাকবে, নিজে চালাবো। তো এটা কোনো দিন ভাবিনি, বিশ্বাস করো সিরিয়াসলি। যখন থেকে বাইক ভালোবাসি তখনকার কথা বলছি। তো আস্তে আস্তে সময় পাল্টেছে, বাইক ভালোবাসি ছোটোবেলার থেকে।
বাইকের জন্য একটা আলাদা রকম ভালোবাসা ছিল। তো বাবাকে বলতাম বাইক কিনে দেওয়ার কথা, অনেক ছোটোই তখন, আমি 7-8-এ পড়ি। তো বাবা বলেছিল যে নিজের টাকায় কিনে নিতে হবে। তো আরও অনেক কাহিনী আছে, অনেক গল্প আছে, ওইসব গল্পে যাচ্ছি না আমি আজকে। তো আজকের ভ্লগটা এনজয় করো তোমরা, কারণ আজকের পরের থেকে ZX10r নামটা আরও ফাটবে রানাঘাটে, এটুকু আমি শিওর। 2000 years later. চলো, এদিকে লরি, চল। তো এদিকে সোমেনরা চলে এসছে আর আমরা একসাথে বেরোচ্ছি মোটামুটি। প্রচুর ধুলো, বাচ্চাটা অনেকক্ষণ ধরে দেখে যাচ্ছে, কিন্তু কই, চল। চলো দেখি। এই পেট্রোল পাম্পে চলে আয়, পেট্রোল পাম্পে চলে আয়, পেট্রোল পাম্পে দাঁড়াচ্ছি। ওরে বাবা, আজকের পরিস্থিতি রাস্তার খুবই খারাপ, টানা যাবে কিনা আমি জানি না, আর টানার সেরকম মুখ নেই। চলো তাও একটা ফিল নেওয়াই যাক, কারণ হাই রোডে এসে ফিল না নিলে ভালো লাগে না। ফিউলের ইন্ডিকেটার দেখাচ্ছে, এটা আমার একদমই পছন্দ না। আর এরকমভাবে লরি ফরির ভিতর দিয়ে চলে আসলাম, আমি টেরেও এলাম না, সত্যি মাথায় কাজই করছে না, খেয়ালও করিনি পিছনে লরি আছে না কি আছে, এটা ঢুকিয়ে গেছি। এক্সট্রা ফুল ট্যাঙ্কি, তো দেখে ফুল ট্যাঙ্কি তেল হচ্ছে, কারণ ওটাই ভালো লাগে আমার, নড়াতে চড়াতে একটু কষ্ট হয় এই আর কি। তো এখানে ফুল হয়ে গেছে আর এখানে সার্ভিস দেখাচ্ছে, কারণ আমার গাড়ির থেকে হাওয়া বেরিয়ে যাচ্ছে। চল, তাছাড়া কোনো প্রবলেম নেই, কারণ কোনো রকম প্রবলেম হলে পরেই তোমাকে মানে গাড়িতে দেখিয়ে দেবে যে সার্ভিস করো, বা সার্ভিস কোনো প্রবলেম আছে এই আর কি। সার্ভিস বলতে কোনো একটা গাড়িতে প্রবলেম হয়েছে, এসে যায় আস্তে আস্তে, ওরা শ্যুট টুট নিক কিছু রিলসের। তোমরা যে শর্টগুলো দেখতে পারো, তো তার পিছনে ক্রেডিট ওদেরই, সৌমেনের ক্রেডিট আছে, ঋত্বিকের ক্রেডিট আছে, ঋষভ বলে একজন ভাইপো আছে আমার, ওর ক্রেডিট আছে। এরাই সব শর্ট টটগুলো তুলে দেয় বা রিলসের শ্যুটগুলো নিয়ে দেয়। আবার সেই রাস্তা, চলো একবার গ্যারেজে গিয়ে দেখা হচ্ছে। আমার কথা বলছিল যে মোড়া, তো আমি হালকা রেপ করেছি, কারণ মানে কি বলো তো, সুপার বাইকের সাউন্ডের না সবাই পাগল, মানে যারা বোঝে বা যারা জানে, বিশেষ করে ছেলেরা, মেয়েরা অতটা বোঝে কিনা জানি না, বা বোঝেও না আমার যতদূর মনে হয়। ওরা অন্য দিক দিয়ে ব্যস্ত, রিলস করা নিয়ে ব্যস্ত থাকে। তো যারা সুপার বাইক চেনে জানে, তারা হচ্ছে সাউন্ডের প্রচুর ফ্যান, আমি নিজেও ফ্যান, বাট আমার স্টক লাগানো আছে বলে সাউন্ডটা সেরকম দেয় না, তবে সাউন্ড দেবে খুব তাড়াতাড়ি। চ্যানেলে থাকো, দেখতে পাবে। চলে এসছি, তো এখন বাইকটা সেটিং করা হচ্ছে। এখানে
Killer look, guys. Guys, এখানে আসার পরে ট্রেনারের রিঅ্যাকশনটা দেখো। না এখন দিয়ে নিতে পারছি রিলসের জন্য। যদি কিনতে পারিস এই শান্তি কি একদম তাও তো দেখলি কেমন লাগলো বল? কেমন লাগলো? হ্যাঁ কতটা ভালো? हाय हाय इतना सुकून বললে উড়ে যাবে। কত খুশি দেখেন, অনেক ভালো লাগছে। তুইও শান্তি না? কি নাম? বাইকার বল। তো গাইস এখানে রিঅ্যাকশনটা দেখো, এখানে ট্রেনারটা আসার পরে বাচ্চাদের রিঅ্যাকশন, মানে প্রতিটা বাচ্চাদের মানে ভালোবাসা ফিলিংস বলতে পারো। প্রতিটা বাচ্চা না, প্রতিটা ছেলের, প্রতিটা মানে কি বলবো, প্রতিটা ইয়ং জেনারেশন ছেলেদের কাছে ট্রেনার একটা ইমোশনাল বাইক, একটা ইমোশনাল বলতে পারো। আর ছেলেদের কাছে বাইক মানে ইমোশনাল, আর ট্রেনারের যদি কথা হয় তাহলে তো কোনো কথাই হবে না। প্রত্যেকটা ছেলের ভালোবাসা, সেটা ছোট হোক বা বড়। $39 একবার এবার পুরো ট্রেনারটা এর উপরে চলে আসছে। আজ যদি নিস নিয়ে সার্ভিস দেখাচ্ছে এখনো গাড়িটা আরো। চল তোর অ্যাপটা মারা কমপ্লিট। চল চল, কি হলো? গন্ধ বেরোচ্ছে বলিস কি? চল দেখি। তো ফাইনালি কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে যেদিনই আসি সেদিনই মোটামুটি রাত হয়ে যায়। আর বেড়েছে না? হ্যাঁ বাড়বে তো। তো তারপরে এখান থেকে রাত হয়ে যায় আর আমি ভিডিও ক্লিপ নিতে পারি না কিছুই। তো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, লাইক করলে করো, না করলে না করো, অসুবিধা নেই। সাবস্ক্রাইবও করতে হবে না, বাট আমার কিছু ভিউজের দরকার আপাতত। তো আপাতত সেই ভিউজটা হয়ে গেলে তারপরে মানে ভিউজ নিয়েও ম্যাটার করবে না, কারণ আমার মনিটাইজেশন হবে কিছুদিনের মধ্যেই, আর তার জন্য কিছু ভিউজের দরকার। তো ভিউজটা কমপ্লিট হয়ে গেলে তারপর আর চাপ থাকতো না। তো পারলে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে ভালো লাগবে আমার যে আমার ভিডিও শেয়ার হচ্ছে। আর কমেন্টে জানিও কি করো না করো, ভিডিও শেয়ার করো, কমেন্ট করো। এবারটা গাড়িটা চালিয়ে জুত আসছে, একটা মজা আসছে, আর টানছে কি বাপরে বাপ। ট্রেনারের তো টান
যারা জানে, যারা চালিয়েছে তারা জানে যে কিরকম একটা ব্যাপার। চল আয়। কি বললো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা চলো। তো ওরা আওয়াজ শুনবে বলে সামনে চলে যাচ্ছে। চলো চলো, যা যা।